ইউটিউব সম্পর্কে এটি আমার দ্বিতীয় ভিডিও। এই ভিডিওতে কাউকে ছোট করতে চাই না। আমার ধারণা সাবস্ক্রাইবার কাটা যাওয়ার পেছনে দুইটি কারণ দেখতে পাই। একটি হলো এমন ইউটিউবার আছে যার একটিও ভিডিও নেই বা হাতে গোনা কয়েকটি ভিডিও মাত্র। কমেন্ট করে জানাই, প্লিজ বন্ধু করুন, অবশ্যই পাশে থাকবো। আর এমনও বলে আমি সব সময় হেল্প করি। এমন ইউটিউবার 3 জনকে বন্ধু করে আমার 3 বারে 17 সংখ্যা কমে যায়। আমার চ্যানেলে মোর ভিউতে গেলাম। মোর ভিউতে যাওয়ার পর সাবস্ক্রাইবার, এখানে দেখুন 3টি দাগ দেখা যায়। 3টি দাগ নিচে নেমে গেছে। 3টি দাগে 17 সংখ্যা কমে যায় আমার। বৃষ্টি পড়ছে, একটু শুনতে অসুবিধা হবে। দ্বিতীয় কারণ মনে করি আমি, এমন ইউটিউবার আছে যারা কাউকে একটি ওয়ার্ডও কমেন্টে ব্যবহার করে না, শুধু একটি সিম্বল ব্যবহার করে থাকে। এমন ইউটিউবার যদি আমাদের চ্যানেলে থাকে তাহলেও আমাদের মতো ছোট ইউটিউবারদের ক্ষতি সারা লাভ হবে না বলে আমি মনে করি। বিজ্ঞান অভিশাপ না আশীর্বাদ? বিস্তৃত আলোচনা করতে গেলে অভিশাপ আশীর্বাদ সবই রয়েছে। আমার মতো ছোট ইউটিউবারদের এই কথাটি মাথায় রেখেই চলতে হবে। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।